আমাদের ভাই হচ্ছে আমাদের কাছে আইফোন 14 প্রো ম্যাক্স নিছিল, আর আজকে তার ভাগিনা ভাই ছোট ভাইয়ের জন্য হচ্ছে রিয়েলমি 11 প্রো নিতে আসছে সেই গাজীপুর থেকে। ভাই তো আমাদের সাওয়ার থেকে ভাই আমাদের কাছে 14 প্রো ম্যাক্স যেটা নিচ্ছেন সার্ভিস কেমন পাচ্ছেন? ভাই ভালো পাচ্ছি, আমরা কথার কাজে ঠিক আছিল। থ্যাংক ইউ সো মাচ। ওয়াও ভাই খুব এক্সাইটেড। তো আপনাদের যাদের ব্র্যান্ড নিউ স্মার্টফোন বা ইনঅ্যাক্টিভ স্মার্টফোন লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেন রিয়েলমি 11 প্রো। তো এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, 100% অথেন্টিক, ইভেন ইনক্লুডিং অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার। সো আপনাদের যাদের হচ্ছে ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ স্মার্টফোন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে ফ্রি ক্যাশ ইন হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন, ইভেন হচ্ছে এক্সচেঞ্জও করতে পারবেন, পাশাপাশি ইএমআইতেও কিনতে পারবেন। আর হোম ডেলিভারির জন্য কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনি বাসায় বসে বা আপনার অফিসে বসে সব কিছু চেক করে আপনার কাছে অথেন্টিক মনে হলে তখন পে করবেন। এটা আনবক্স চলতেছে। ফোনটা খুবই দারুণ, মানে কার্ভ ডিসপ্লের মধ্যে এটা জোস। এটা 120 হার্টজ না? 120 হার্টজের ডিসপ্লে। তো থ্যাংক ইউ সো মাচ ভাইকে এত দূর থেকে আসার জন্য। এই যে আপনার ফোন, স্পেশালি ভাইকে অনেক ধন্যবাদ আমাদের কাছে দ্বিতীয়বার আস্থা রাখার জন্য। থ্যাংক ইউ সো মাচ।